নমস্কার বন্ধুরা, আমি বাপি বার্ডস উইথ বাপি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যে পাখিটি নিয়ে আমি আলোচনা করব সেই পাখিটি আশা করি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন যে কোন পাখিটা নিয়ে আলোচনা করব, কারণ ব্যানারে দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন যে এই পাখির ওপরেই আমি আজকে আলোচনা করছি। তো মেনলি আমার ইউটিউব চ্যানেলে এক দাদা তন্ময় দাস নামে একজন কমেন্ট করেছিল জেপির ওপরে ভিডিও বানাতে, এবং তাছাড়া অনেকেই আমাকে ফোন করে বলেছে বাপিদা একটা জেপি বদ্রির ওপরে ভিডিও বানাতে। তো বন্ধুরা, এই পাখিটির তিনটি নাম, মানে আশ্চর্যকর ব্যাপার যে কেউ কেউ বলে জেপি, কেউ আবার হেলিকপ্টার বদ্রি বলে এবং হোগোডোমও বলে অনেকেই। তো বন্ধুরা, এই পাখিটি অনেকেই হয়তো কিনেছেন শখের বশে, তো সবাই কিন্তু সাকসেস হতে পারেনি। তার অনেক কারণ আছে। কিছু কিছু এর নিয়ম মাফিক খাবার আছে, সেই খাবারটা যদি সঠিক তাকে প্রয়োগ করা না হয় তাহলে এই পাখিটা বিট করে না। এবং কিছু কিছু লোক হয়তো তার অভিজ্ঞতার এতে হয়তো বিট করিয়েছে, এবং যাদের কাছে বিট করেছে তাদের কাছে খুব সুন্দর বিট করেছে, এটুকু আমি বলতে পারি। তো বন্ধুরা, যারা এখনও ভাবছেন যে জেপি হয়তো পুষবো না কারণ জেপি হয়তো ডিম বাচ্চা করছে না, হয়তো কেউ ভাবছেন যে জেপি হয়তো মরে গেছে, শখের বসে 2-1 পেয়ার কিনেছেন মরে গেছে, তারও কিছু কারণ আছে। সেই কারণগুলো আজকে এই ভিডিওতে আমি সলভ করব, এবং ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটুও মিস করবেন না, তাহলে আপনাদের জেপি সম্বন্ধে ধ্যান ধারণা পাল্টিয়ে যাবে, এবং আশা করছি আপনার বাড়িতেও 2-4 পেয়ার করে জেপি থাকবে। তো চলুন বন্ধুরা, দেখা যাক। আমার জেপিগুলো আগে দেখিয়ে দেই, তারপরেই আলোচনা আসে। তো বন্ধুরা, আমার যে কালেকশানগুলো আছে সেগুলো খুব অল্প পরিমাণ আছে। আপনারা দেখলেন হয়তো কীরকম কোয়ালিটির আছে, ভালো মন্দটা আপনারাই বিচার করবেন। জেপি আমার বাড়িতে সত্যি কথা বলতে খুবই ভালো বিট করছে। জেপি সাধারণত 5টা-6টা করে ডিম পাচ্ছে, 4টের কমে তো পারেই না, 5টা-6টা করে ডিম পাচ্ছে। এবং আমি আরেকটা জিনিস বলে দেই যে নর্মাল বদ্রি এবং জেপি এর মধ্যে ডিফারেন্সও কিছুটা আছে। সেটা হচ্ছে আপনার নর্মাল বদ্রি দেখবেন দিনের আলো যতক্ষণ দেখতে পাবে, মোট কথা খাবারের বাটিতে যতক্ষণ আলো পড়বে ওরা কিন্তু খেয়ে যায়। সেই দিক দিয়ে কিন্তু নর্মাল বদ্রির খরচটা প্রায় অনেকটাই, কিন্তু জেপির ক্ষেত্রে একটু কস্টলি খাবার লাগে, বাট নির্দিষ্ট পরিমাণে খাবার খায়, খুব যে বেশি খাই এটা না। এরা খুব ভালো বিট করছে। আমি দেখাবো, এই দেখুন, মানে আপনাদের দেখাই আমি। এখানে 5টা-6টা মনে হয় ডিম পাড়া হয়ে গেছে। এখানেও এক পেয়ার জেপি আছে, একটু ক্যামেরাম্যানকে বলবো আসতে, এই জায়গাটা 6খানা মনে হয় ডিম, নাকি 6খানা ডিম আছে দেখালাম আমি। তাছাড়া আরও বক্সে ডিম আছে, হ্যাঁ, এবং আরেকটা বক্সে দেখাবো যে আমার বেশিরভাগ জেপির কিন্তু ডিম আনফার্টাইল হয় না বন্ধুরা। আর একটা বক্সে আমার 6খানা ডিম দেওয়া ছিল, তো সেটাও আপনাদের দেখাবো। 6খানার মধ্যে 1খানা আমি ডিম অন্য জায়গায় ট্রান্সফার করেছি, এবং এইখানেও একজোড়া বদ্রি আছে। তো বন্ধুরা, এটাও আমার একটা ব্রিডিং পেয়ার, আপনারা দেখলে বুঝতে পারবেন আশা করি যে কেমন সাইজ আছে এবং ফ্লাওয়ার কোয়ালিটি কীরকম আছে, হ্যাঁ। তো দেখুন, তো এরপরেই আপনাদের আমি এদের খাবার নিয়ে এবং মেডিসিন নিয়ে কিছু বলবো। তার আগে দেখাবো আর একটা বক্সে দেখায় আপনাদের, খুব ভালো লাগবে। জেপির বাচ্চা হয়েছে নর্মালকে দিয়ে। তো চলুন ওই সাইডটায় একটু যাব আমরা। অনেকগুলোই জেপি আছে, কিছু পাখি রেস্টে দেওয়া আছে এবং কিছু পাখি আমার এইভাবেই রোলিংটা আমি করি, যাতে সবসময় আমার বাড়িতে জেপির বাচ্চা থাকে, সেই জন্য আমি এইভাবে রোলিংটা করি। এখানেও ব্রিডিং পেয়ার রাখা আছে, এগুলো সব ব্রিডিং পেয়ার আছে। এইখানে এটাই, হ্যাঁ, তো এগুলো সব ব্রিডিং পেয়ার। নিচে দেখাও, নিচে এখানে হলুদের সঙ্গে ক্রিমিনো জোড়া আছে, ব্রিডিং পেয়ার, খুব ভালো বিড করে। এই সাইডে দেখাবো
দুটো বক্সে ওগুলো দেখে বোঝা যাবে না বন্ধুরা যে ওগুলো জেপির বাচ্চা কিনা, কারণ ওগুলো খুব ছোট হয়ে আছে। তো যে বক্সটায় বোঝা যাবে সেই বক্সটাতে দেখাবো আমি। তো এই বক্সটাতে আমি 6খানা ডিম দিয়েছিলাম বন্ধুরা। তো 6খানার মধ্যে 6খানায় বাচ্চা উঠেছে। তো আর একটা বক্সে আমি সবথেকে ছোটো বাচ্চাটা ট্রান্সফার করেছি, যাতে 6খানা বাচ্চা খুব হেলদিভাবে বড় হয়। তো এইখানে দেখাবো আপনাদের, এই যে হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কেমন ফিড করিয়েছে, দেখুন এটা হোয়াইট কালার হয়েছে, আর এখানে 2খানা ইয়েলো কালার, 3খানা হলো, আর আরও 2টো আছে এখানে। ফস্টারিং করলে কি হয় বন্ধুরা, প্রোডাকশানটা ভালো পাওয়া যায়। হ্যাঁ, এইখানে 2টো কালার, 2টো আছে, আলাদা কালার বেরিয়েছে। তো বন্ধুরা ভাবতে পারছেন এক পেয়ার জেপি থেকে 6খানা বাচ্চা, আর একটা অন্য বক্সে আছে। তো যারা জেপির দাম সম্বন্ধে জানেন তাহলে বুঝতেই পারছেন জেপিটা পুষে কিন্তু লস নাই বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা জেপির হয়তো অনেক চ্যানেলে আপনি ব্রিডিং প্রোগ্রেস দেখিয়েছে, বাট জেপির যে খাবার মেডিসিন সেই নিয়ে কিন্তু হয়তো আলোচনা করেনি, কিংবা আলোচনা করেছে হয়তো আমি দেখিনি হয়তো, কিংবা আমার জানা নেই। তো আমি আলোচনা করব একটু আপনাদের জেপির খাবার সম্বন্ধে। তো বন্ধুরা খাবারটা এর মেনলি জেপি ক্যানারি সিডের ওপরে চলে। তো আমি 1 কেজির হিসেব বলছি। তো 1 কেজি কাংনি দানাতে ফ্রেশ হোয়াইট যে কাংনি দানাটা থাকে, মোটা দানাটা, সেটা 1 কিলোতে আপনি 1 কিলো ক্যানারি মিক্স করবেন, এবং 50 গ্রাম করে আপনি হোয়াইট মিলেট মিক্স করুন, রেড মিলেট মিক্স করুন, এবং 50 গ্রাম সূর্যমুখী দানা দেন ছোট সাইজটা, এবং কিছুটা অল্প পরিমাণ ব্ল্যাক সিড দিন, এবং 50 গ্রাম কিংবা 100 গ্রাম মতো ধান দিন, এবং কিছুটা ওটস দিন 50 গ্রাম মতো। এটাই হচ্ছে এনাফ। মেনলি একে ক্যানারি সিড মানে না দিলে এরা ব্রিড করবে না। এবং আমি যে এই যে নর্মাল বদ্রিকে দিয়ে আমি জেপির ডিম ফস্টারিং করে বাচ্চা তুলিয়েছি বন্ধুরা, তো সেইটাতে যে নর্মাল বদ্রিগুলো বাচ্চা তুলেছে ওদেরকে কিন্তু প্লেন খাবার দিইনি বন্ধুরা, ওদেরকেও কিন্তু ক্যানারি সিড মানে জেপির যে মানে জোড়াগুলোকে আমি যে সিড খাওয়াচ্ছি সেই সিডই দিচ্ছি, কারণ বাচ্চার কোয়ালিটিটা তাহলে ঠিক থাকবে বন্ধুরা। এটাই হচ্ছে এদের খাবার দাবার মানে সিডের মধ্যে। এবং সফট ফুড এদের ডেলি লাগে। সফট ফুডের মধ্যে আমি যেটা দিই সেটা আমার যেটা অভিজ্ঞতা বন্ধুরা, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি সফট ফুডের মধ্যে দিই গম ভেজা দিই, কোনো দিন হয়তো গাজর বিট গ্রেট করে দিই, কোনো দিন ডিম বিস্কুট কিংবা ডিম পাউরুটি এগ ফুড যেটা বলছে সেইটা আমি দিই, এবং কোনো দিন হয়তো যেটা মুগ কলাই বলে সবুজ টাইপের মুগ কলাই, ওর সঙ্গে কিছুটা মসুরি থাকলো, কিছুটা এমনি মুগ ডাল থাকলো, সেগুলো মিক্সড এইভাবে দিই। তাছাড়া শাক পাতার মধ্যে দিই আমি পালং শাক দিতাম শীতকালে, এখন কলমি শাক দিই, কুলেখাড়ার শাক দিই। তাছাড়া আমার বদ্রিতে পনকা যে শাকটা বলে সেই শাকটাও খাই। তো এই হচ্ছে জেপির খাবার দাবার। এবং এর যে মেডিসিন বন্ধুরা, এটা কিন্তু ভালোভাবে জানতে হবে। অনেকেই বলবে যে জেপি কিনেছিলাম 2-1 পেয়ার, তো মারা গেছে, আমি আগেই বললাম। তো মারা যাওয়ার কারণটা হচ্ছে বন্ধুরা, লাভবার্ডের ক্ষেত্রে যেমন একটা মহামারী অসুখ আছে, সেটা হচ্ছে পক্স ইনফেকশান বন্ধুরা। তো জেপির ক্ষেত্রেও বন্ধুরা একটা মহামারী আছে, সেটা হচ্ছে কক্সি, মানে জেপির হচ্ছে ডায়রিয়া। এটাই হচ্ছে মহামারী বন্ধুরা, ভালোভাবে শুনুন আপনারা। তো এই ডায়রিয়াতে জেপি কিন্তু মারা যায়, অনেকেই বাঁচাতে পারে না। আর তার জন্যে যে ওষুধটা, সেটা আমার হাতেই আছে বন্ধুরা, একটু ক্যামেরা ফোকাস নিতে বলবো। ভেটা ফার্মের বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে কক্সিভেট বন্ধুরা। এইটা 6 মাস পর পর এটা কিভাবে ইউজ করতে হবে এটা পুরো বোতলে লেখা আছে। 6 মাস পর পর এই কক্সির কোর্সটা করালে বন্ধুরা আপনার জেপির কিচ্ছু হবে না, এইটুকু আমি বলে রাখতে পারলাম। আর আমি যে খাবারের চার্ট বললাম সেই চার্ট যদি আপনারা মেনটেন করেন তাহলে অবশ্যই বাচ্চা হবে, 100% গ্যারেন্টি, অবশ্যই বাচ্চা হবে। তো আপনারা জেপি পুষুন। জেপি মানে দামটা কমে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে বাইরে থেকে অনেক মাল ঢুকেছে, বাট এইখানে অনেকে মানে এই পাখিটা প্রোডাকশন করতে পারেনি বন্ধুরা। যারা করেছে তারা তাদের নিজের অভিজ্ঞতায় করেছে।
কিন্তু বাইরের পাখি নিয়ে অনেকেই ব্রিড করতে পারেনি। লোকাল ব্রিড নিন, আপনারা খুব ভালো রেজাল্ট করছে এবং দামও খুব ভালো আছে। এবং নর্মাল বদ্রি থেকে খুব যে বেশি একটা খরচ সেটা কিন্তু না বন্ধুরা। নর্মাল বদ্রি আজকে হাইয়েস্ট আপনি কত বিক্রি করেন বাচ্চা? 250 টাকা। কিন্তু এক পেয়ার জেপি, আমি ইয়েলো যেগুলো জেপি সেগুলো ভালো দাম আছে, দামের কথাটা আমি এখানে বলছি না জেপির। তো ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।